নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা ২ বিঘা জমি, কণ্ঠে চোখের আলো। শুধু বিঘে ২ ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। বাবু বলিলে, এই বুঝেছ উপেন, ওই জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো, মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগানখানা। পেলে ২ বিঘে পোস্তে ওই দিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম তবে, বক্ষ জুড়ে পানি সজল চক্ষে। করুণ রক্ষে গরিবের ভিটাখানি, সপ্ত পুরুষ জেতায় মানুষ সে মাটি সোনারে বাড়া। দৈনের দায়ে বেঁচে বসে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভেবে। কহিলেন শেষে কুড়ো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরের মাস ১.৫ ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে। করিলাম ডিগ্রি সকল বিক্রি বিচ্ছেদের আর খাতে। এ জগতে হায় সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মরি ভগবান রাখিবে না মোহ গর্তে। তাই লিখি দিল বিশ্ব নিখিল ২ বিঘার পরিবর্তে। সন্ন্যাসীর বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্যে। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু দিবানিশি ভুলিতে পারিনি সেই ২ বিঘে জমি। হাটে মাঠে বাটে এমনই কাটে বছর ১৫-১৬। একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গারতে স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। ও বাড়ি তোমার গগন লোলাট চুম্ব তব পদধূলি। ছায়া শনির শান্তনীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলাগৃহে স্তব্ধ অতল দিঘির কালো জল। নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধুর বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আছে জল ভরে। ২ দিন পরে দ্বীপ প্রহরে প্রবেশিব নিজ গ্রামে। কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দের গোলা, মন্দির করি পাছে। তুষাতুর শেষে পৌঁছনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তরি নীলাজ কুলভূমি। যখনই যাহার তখনই তাহার, এ কি জননী তুমি। সে কি মনে হবে একদিন ছিলি দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতি কারি ভুলাইতে ধরিছ বিলাস বেশ। ৫ রঙা পাতা অঞ্চলে গাঁথা, পুষ্পে খোদিত বেশ। আমি তোরে লাগি ফিরিছি বিবাগী, দিও হারা শৌখিন। তুই হেতা বসে ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন। কোনো কানে লেশ নাহি অবশেষে সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারানী। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, তীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি। বসে তারি তলে নয়নের জলে শান্ত হলো ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন,
ভাবিলাম, হায় আর কি কোথায় ফিরিয়া পাবো সেই জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাসখানার দুলাইয়ে কাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝিলাম এতক্ষণে আমার চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেন কালে হায় জমতুত প্রায়, কোথা হতে এলো মালি। ঝুটি মাথা উড়ে সপ্ত সুরে বাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরব দিয়েছি আমার সব, দুটি ফল তারে করি অধিকার। এত তারি কলরব, চিনিল না মরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে দলে তারও শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধুর বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি চলে মাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ, সাধু হলে আজ, আমি আজ চোর বটে।